Hi everybody, today's topic is pipelining. Subject is computer architecture. Pipelining. First of all, what is pipelining? Pipelining is a technique of executing large tasks simultaneously by dividing the tasks into small subtasks. It is the technique of executing a large task simultaneously by dividing the tax by dividing the tax into small subtasks. Actually, it is a technique to execute different types of instruction. All the instruction are executed either pipelined way or non-pipelined way. A program consists of. We know that every program consists of instruction. And the execution of instruction can be done in the following two ways. One is non-pipelined way, and another is pipeline way. So there are two types of execution of instruction. Instruction is the commands. A program consists of an instruction. So execution of instruction depend on two way. One is pipeline way, another is non-pipeline way. In non-pipeline way, instructions are executed one after another. Instructions are executed sequentially, one after another. No overlapping of instruction is done. In pipeline way, multiple instructions are executed. Multiple instructions are executed parallelly. So the different instructions can be executed parallelly. And style of execution is very efficient. Suppose there are three instructions. Instruction one.
instruction 2 instruction 3 instruction 3 when the instruction one instruction is executed then another start is known as non pipeline way then third one start so one after another in case of pipelining instruction can be overlapped one instruction can overlap another and another can overlap in case of non pipelining there is a gap one instruction finished its execution then another start ekjon shesh hobe pore jon start hobe abar pore jon shesh hobe pore jon start hobe ekhane ki hoy pipeline ki hoy instruction gulo overlapped korte pare instructions can be overlapped in the same time instruction 2 instruction 3 they can overlap means the time is overlapped here the one instruction finished its execution another start so there is no overlap of time so there are two types of execution of instruction one is non pipeline way another is pipelined way so pipeline is more efficient than non pipeline is one kind of serial execution one after another one execution after another execution this is pipelining then again it is a technique of executing large tasks simultaneously by dividing the tasks into small subtasks all the instruction either can be pipelined or non pipeline pipeline instruction mean multiple instruction executed parallelly so it is very efficient instruction are executed sequentially one after another instruction are executed sequentially one after another there is no overlap between instructions so it is not efficient pipeline is more efficient then we have to know the pipeline by giving an example consider the example ai into bi plus ci so this is the instruction ai into bi plus ci what is i is a subscript I equal to suppose 1 to 7 the value of I equal to 1 to 7 now perform example of this is the example of pipeline ai into bi plus ci there are 7 different values a1 a2 a3 a4 a5 a6 a7 b1 b2 b3 b4 b5 b6 b7 c1 c2 c3 c4 c5 c6 c7 in non pipeline execution the multiplication of a1 and b1 is performed then plus c1 again a2 and b2 is performed then plus c2 and this is time consuming and so on this is time consuming the efficiency can be improved by decomposing the instruction into small instruction so pipeline is the technique of dividing a large task into small subtasks it is the technique of dividing a large task into small subtasks the decomposition can be written as amader jokhoni pipeline e kono instruction example debe porikha dite ebar erom question example diye bolo construct pipeline tokhon amader first of all decompose korte hobe decompose mean choto choto task e bhenge nite hobe choto choto task e bhenge nowar por baki kaj ta amra korte parbo the decomposition can be written as ai is loaded to r1 register
transfer of value of AI is transferred to, the value of AI is transferred to R1. Value of BI is transferred to R2. Then multiplication is done. We know the Bodmas rule, left to right. According to left to right, rule is left to right, perform the bracket first, then into, then exponential, then into or division, then plus or minus. যে অপারেটরটা আগে থাকবে লেফটে তার কাজ আমরা আগে করব, তারপর যদি ইনটু এখানে ইনটু এখানে প্লাস থাকতো তারপর ইনটু, তাহলে ইনটুটা যেহেতু প্রায়োরিটি বেশি তাই ইনটুটা করে তারপর প্লাসটা করতাম, যদি ইনটু ডিভিশন থাকতো তাহলে ইনটু আগে লেফটে ইনটু আছে সেম হয়ে গেলে তখন আমরা লেফট থেকে রাইট কাউন্ট করবো, আর যখন সেম হবে না তার কাজটা আগে করবো যার প্রায়োরিটি বেশি। সো প্রায়োরিটি ফার্স্ট ইজ নাম্বার ওয়ান ইজ লেফট রাইট রুল, নেক্সট ইজ ব্র্যাকেট, থার্ড ইজ পাওয়ার এক্সপোনেনশিয়াল, নেক্সট ইনটু আর ডিভিশন ইজ বেস্ট অন লেফট রাইট, ডিভিশন আগে থাকলে ডিভিশন আগে হবে, ইনটু আগে থাকলে ইনটু আগে হবে, প্লাস আর মাইনাসের মধ্যে যে আগে থাকবে তার হবে। তো দে আর সেম প্রায়োরিটি বাট অ্যাকর্ডিং টু লেফট টু রাইট, দিস আর দ্য বেসিক রুলস। নাও ইউ হ্যাভ টু পারফর্ম মাল্টিপ্লিকেশন। মাল্টিপ্লিকেশন মিন আর ওয়ান ইনটু আর টু মাল্টিপ্লাইড অ্যান্ড রেজাল্ট ইজ স্টোর টু আর থ্রি। আর ওয়ান আর টুর মধ্যে মাল্টিপ্লাই, কারণ অ্যাকর্ডিং টু বদমাস রুল ইনটু প্রায়োরিটি প্লাস মাইনাস থেকে বেশি, তো প্লাসের কাজ আগে হলো, তাহলে আর এখন এ এআর ভ্যালুটাই আর ওয়ানে চলে গেছে, বিআইয়ের ভ্যালুটা আর টুতে এসে গেছে, তো এ ওয়ান আর আর ওয়ান আর টু মাল্টিপ্লাই করে রেজিস্টার আর থ্রিতে, দিস আর কল মাইক্রো ইনস্ট্রাকশন। ভ্যালু ইজ ট্রান্সফার টু আর থ্রি, অ্যারো অনেকে দিয়ে যায় এদিকে এদিকে দেওয়া যায় না, এদিক থেকে এদিকে ট্রান্সফার হয়, মাইক্রো ইনস্ট্রাকশন। নেক্সট আর ফোরে সিআইকে আমি লোড করছি, সিআই ইজ লোডেড টু আর ফোর। নাও আই হ্যাভ টু অ্যাড দিস, সো আর ফাইভ আর থ্রি, দ্য মাল্টিপ্লিকেশন রেজাল্ট আর থ্রিতে আছে প্লাস আর ফোর, আর ফোর ইজ দ্য সিআই, রেজাল্ট ইজ ট্রান্সফার টু আর ফাইভ। তো দিস ইজ দ্য ফাইনাল রেজাল্ট, দিস ইজ দ্য ডিকম্পোজিশন অফ এ লার্জ টাস্ক ইন্টু স্মল সাব টাস্ক। তোমরা আগে এগুলোকে এক এক করে করতে পারো প্রায়োরিটি অনুযায়ী, ফার্স্টে লোড করলে তারপর মাল্টিপ্লাই তারপর দেন প্লাস, ফার্স্ট অফ অল লোডটা করে নিয়ে তারপর বাকি কাজগুলো ক্যালকুলেশনটা করতে হবে। এবার পাইপলাইন, দ্য পাইপলাইন ইজ গিভেন বিলো, দ্য পাইপলাইন ইজ গিভেন বিলো, পাইপলাইন ইজ গিভেন বিলো। AI, AI is transferred to R1 register, BI is transferred to R2 register, this is the first segment, then R1 R2 transferred to multiplier, because there is a multiplication operation, multiplier, and result is transferred to R3, R3, R1 R2 transferred to R3, at that moment we need CI, so CI is loaded to R4. Then addition will be performed. R3 and R4 added together at the, by the adders circuit, and the final result will move to R5. So this is pipeline structure. Pipeline মানে জলে যেরকম পাইপলাইন আমাদের ফ্ল্যাটে বা বাড়িতে জলগুলো বা যে কোনো জিনিস আমরা একটা ফ্লোতে একটা ফ্লো ট্রান্সফার করে নিচে নিয়ে যাই, তো সেই রকমই পাইপলাইন ডেটাগুলো ট্রান্সফার হয় উপর থেকে নিচের দিকে এবং এক্সিকিউশন হয়ে বেরিয়ে যায়। পাইপলাইনের সেগমেন্ট কীভাবে ঠিক করা হয়, পাইপলাইনের সেগমেন্টের উপর ডিপেন্ডেন্ট, সেগমেন্ট কীভাবে ঠিক করা হয়, পাইপলাইনের সেগমেন্টের জন্য সবসময় আমাদের খেয়াল রাখতে হবে এক একটা রেজিস্টার্ড লোড মিন একটা সেগমেন্ট স্টার্ট, দিস ইজ সেগমেন্ট ওয়ান, একটা সেগমেন্ট সেগমেন্ট ওয়ান বেসড অন সেগমেন্ট, দিস ইজ অ্যানাদার সেগমেন্ট সেগমেন্ট টু, একটা রেজিস্টার লোডেড কমপ্লিট সেগমেন্ট ওভার, এখান থেকে একটা সেগমেন্ট, দেন ফাইনালি সেগমেন্ট থ্রি, আর এরপর আর কোনো কাজ নেই, সো সেগমেন্ট থ্রি, তিনটে সেগমেন্ট এখানে কাজ হচ্ছে। কীভাবে হলো পাইপলাইন কনসেপ্ট, কনসেপ্টটা তোমাকে যে ইনস্ট্রাকশনটা দেবে এআই ইন্টু বিআই প্লাস সিআই, সেই ইনস্ট্রাকশনটা প্রায়োরিটি অনুযায়ী আগে নিয়ম লেফট টু রাইটের মধ্যে স্ক্যান, ইনটুর কাজ আগে আছে বলে ইনটু আর ওয়ান এআই আর বিআই লোড করলাম আর ওয়ান আর টুতে, দেন আর ওয়ান আর টু মাল্টিপ্লাই করে আর থ্রিতে স্টার পৌঁছালো, সিআই ট্রান্সফার টু আর ফোর, সিআইয়ের ট্রান্সফার টু আর ফোর, দেন আর থ্রি অ্যান্ড আর ফোর অ্যাডেড টুগেদার অ্যান্ড রেজাল্ট ইজ ট্রান্সমিটেড টু আর ফাইভ। নাও পাইপলাইন ডায়াগ্রামটা কি, পাইপলাইন ডায়াগ্রাম হচ্ছে এআই বিআই লোড হবে তারপর মাল্টিপ্লাই হবে, মাল্টিপ্লাইয়ের পর রেজাল্ট আর থ্রিতে ট্রান্সফার হবে, সেই সময় সিআইকে আর ফোরে লোড হবে, এবার আর সি আর থ্রি আর ফোরকে অ্যাডারের থ্রু দিয়ে আর ফাইভ পৌঁছচ্ছে। সেগমেন্ট কীভাবে ঠিক করবে, একটা রেজিস্টারের কাজ কমপ্লিট একটা সেগমেন্ট ডট দিয়ে বুঝিয়ে দেবে, এটা সেগমেন্ট, এটা সেগমেন্ট, নেক্সট একটা রেজিস্টারের কাজ শেষ একটা সেগমেন্ট টু, এইটা একটা পুরো সেগমেন্ট, এখান থেকে এতটা একটা সেগমেন্ট, এখান থেকে একটা সেগমেন্ট শেষ সেগমেন্ট, লাস্ট সেগমেন্ট সেগমেন্ট থ্রি। এবার এই সেগমেন্টগুলো কীভাবে কাজ করবে একটা রেজিস্টার ওয়াইজ দেখাতে হবে, তো আমরা যদি একটা ডায়াগ্রাম কন্টেন্ট অফ রেজিস্টার, এটা একটা ডায়াগ্রাম, এটা একটা পাইপলাইন আর্কিটেকচার, পাইপলাইন আর্কিটেকচার,
এটা মেমোরিতে কীভাবে রেজিস্টার, কীভাবে কন্টেন্ট অফ রেজিস্টার্স ইজ গিভেন বিলো, কন্টেন্ট অফ রেজিস্টার ইজ গিভেন বিলো, কীভাবে এটা দেখানো যাবে রেজিস্টার্স কীভাবে স্টোর আছে। দের ইজ এ ক্লক পালস, দেন সেগমেন্ট ওয়ানে কী আছে আমাদের ছবিতে দেখতে পাচ্ছি, সেগমেন্ট ওয়ানে কারা আছে, আর ওয়ান অ্যান্ড আর টু আছে, সেগমেন্ট ওয়ানে আর ওয়ান অ্যান্ড আর টু, সেগমেন্ট টুতে কারা আছে, সেগমেন্ট টুতে আছে আর থ্রি আর ফোর, সেগমেন্ট টুতে আছে আর থ্রি আর ফোর, সেগমেন্ট থ্রিতে কারা আছে, সেগমেন্ট থ্রিতে অনলি আর ফাইভ। তো ক্লক পালস অ্যাপ্লাই করবো আমরা, এক নম্বর ক্লক পালস, যখন একটা অ্যাপ্লাই করবো তখন আমাদের আর ওয়ানে এ ওয়ান লোড হবে, আর টুতে বি ওয়ান লোড হবে, তাহলে আর ওয়ানে এ ওয়ান বি ওয়ান লোড হবে, তখন এখানে কেউ নেই, এখানে কেউ নেই, এখানে কেউ নেই, এমটি। দু নম্বর ক্লক পালস, যখন এ টু বি টু লোড হয় তখন এ টু বি টু যখন এখানে আসবে তখন এ ওয়ান বি ওয়ানকে ট্রান্সফার করে এখানে চলে আসা উচিত, তো এ ওয়ান অ্যান্ড ভ্যালু অফ এ ওয়ান বি ওয়ান ইজ ট্রান্সফার টু আর থ্রি আফটার দ্য রেজাল্ট অফ মাল্টিপ্লিকেশন। তো আর ওয়ানে কী হচ্ছে, আর ওয়ানে এ ওয়ান অ্যান্ড যে রেজাল্ট স্টোর আছে আগের এ ওয়ান ইন্টু বি ওয়ান ক্যালকুলেট হবে, অ্যাট দ্যাট মোমেন্ট উই নিড সি ওয়ান অলসো, আর ফাইভ এ হ্যাজ নো রেজাল্ট, দেন থ্রি থ্রি ক্লক পালস, এ থ্রি ইজ এ থ্রি বি থ্রি ইজ লোডেড, দেন দ্য রেজাল্ট অফ এ টু ইন্টু বি টু উইল বি পারফর্ম, দেন সি টু অ্যারাইভড অ্যান্ড দ্য আর ফাইভ প্রোডিউস দ্য ফার্স্ট রেজাল্ট অফ এ ওয়ান প্লাস এ ওয়ান ইন্টু বি ওয়ান প্লাস সি ওয়ান, দিস ইজ দ্য ফার্স্ট ক্যালকুলেশন, এ ওয়ান ইন্টু বি ওয়ান প্লাস সি ওয়ান ইজ ওভার। নেক্সট ডিউরিং ক্লক পালস ফোর, এ ফোর অ্যান্ড বি ফোর ইজ লোডেড, এ থ্রি ইন্টু বি থ্রি সরি সি থ্রি, এ টু ইন্টু বি টু প্লাস সি টু। নেক্সট ক্লক পালস ফাইভ, এ ফাইভ বি ফাইভ, এ ফোর ইন্টু বি ফোর ইজ পারফর্ম, সি ফোর ইজ লোডেড, দেন এ থ্রি ইন্টু বি থ্রি প্লাস সি থ্রি, প্রিভিয়াস রেজাল্ট উইল বি ট্রান্সফার টু আর ফাইভ। নেক্সট ক্লক পালস সিক্স, এ সিক্স এ সেভেন বি সেভেন ইজ, এ সিক্স বি সিক্স ইজ লোডেড, এ ফাইভ ইন্টু বি ফাইভ ইজ পারফর্ম, দেন সি ফাইভ ইজ, এ ফোর ইন্টু বি ফোর প্লাস সি ফোর, দেন ফোর্থ রেজাল্ট ইজ পারফর্মড। ক্লক সেভেন, এ সেভেন বি সেভেন, বিকজ আই ইকুয়াল টু ওয়ান টু সেভেন আর দেয়ার, আই ইকুয়াল টু ওয়ান টু সেভেন, দ্যাটস ওয়াই ইউ নিড টু পারফর্ম এ ওয়ান এ টু এ টু থ্রি এ ফোর এ ফাইভ এ সেভেন, দেন দ্য রেজাল্ট ইজ এ সিক্স ইন্টু বি সিক্স সি সিক্স, অ্যান্ড হেয়ার এ ফাইভ ইন্টু বি ফাইভ প্লাস সি ফাইভ ইজ জেনারেটেড, দেন দ্য ক্লক পালস সেভেন, নাও ডেটা ইজ ওভার বাট এক্সিকিউশন ইজ নট কমপ্লিটেড। নেক্সট ক্লক পালস, নেক্সট ক্লক পালস অ্যান্ড সেগমেন্ট ওয়ান, সেগমেন্ট ওয়ান, সেগমেন্ট টু, সেগমেন্ট থ্রি, ক্লক পালস সেভেন, নাও সেগমেন্ট ওয়ান কনসিস্ট অফ আর ওয়ান আর টু, সেগমেন্ট থ্রি কনসিস্ট টু কনসিস্ট অফ আর থ্রি আর ফোর, সেগমেন্ট থ্রি কনসিস্ট অফ আর ফাইভ। নাও এইট ক্লক পালস, ওয়েন দ্য এইট ক্লক পালস ইজ পারফর্ম দেয়ার ইজ নো ডেটা, বিকজ অলরেডি আই ইকুয়াল টু ওয়ান টু সেভেন কভার, এ সেভেন বি সেভেন কভার, সো নো দেয়ার ইজ নো এক্সিস্টিং ডেটা, বাট দ্য পেন্ডিং ক্যালকুলেশন আর দেয়ার, এ সেভেন ইন্টু বি সেভেন অ্যান্ড সি সেভেন ইজ লোডেড, হেয়ার এ সিক্স ইন্টু এ ফাইভ বি ফাইভ প্লাস সি ফাইভ, এ সিক্স ইন্টু বি সিক্স প্লাস সি সিক্স ইজ ডান। ডিউরিং ক্লক পালস নাইন দের ইজ নো ডেটা রিমেনিং, নো এ সেভেন বি সেভেন ইজ ওভার, নাও ফাইনাল রেজাল্ট ইজ এ সেভেন ইন্টু বি সেভেন প্লাস সি সেভেন, সো অল ক্যালকুলেশন ইজ পারফর্ম উইদিন দ্য ক্লক পালস নাইন। সো দিস ইজ ভেরি এফিসিয়েন্ট টেকনিক, দিস ইজ ওয়ান অফ দ্য এফিসিয়েন্ট টেকনিক থ্রু হুইচ ইনস্ট্রাকশন আর এক্সিকিউটেড সাইমালটিনিয়াসলি, সো লার্জ টাস্ক আর ডিভাইড ইন্টু স্মল সাব টাস্ক অ্যান্ড ইচ টাস্ক ক্যান বি পারফর্ম সাইমালটিনিয়াসলি, দিস ইজ দ্য বেসিক কনসেপ্ট সাইমালটিনিয়াস এক্সিকিউশন, সাইমালটিনিয়াস এক্সিকিউশন ইজ ভাইটাল হিয়ার, অল দ্য ইনস্ট্রাকশনস অল দ্য ইনস্ট্রাকশন আর এক্সিকিউটেড সাইমালটিনিয়াসলি অ্যান্ড সো দ্যাট দ্য এফিসিয়েন্সি ইজ ইনক্রিজড। কনসিডার অ্যানাদার এক্সাম্পল, এক্সাম্পল টু, সাপোজ ফর বেটার আন্ডারস্ট্যান্ড দেয়ার ইজ এক্সাম্পল টু, ইজ দ্য ফার্স্ট এক্সাম্পল অ্যান্ড এক্সাম্পল টু ইজ দেয়ার, সাপোজ দ্য ইনস্ট্রাকশন ইজ এ আই প্লাস বি আই ইন্টু সি আই মাইনাস ডি আই আই ইকুয়াল টু সাপোজ ওয়ান টু ফোর, দেন হাউ টু ক্রিয়েট এ পাইপলাইন, হাউ টু ক্রিয়েট এ পাইপলাইন, ফার্স্ট অফ অল দেয়ার ইজ এ ব্যাকেট,
So these tasks and these tasks can be performed simultaneously because there is this bracket is there and this bracket are there. So they can be performed simultaneously. Look, I am ekshathe korte pari dutu jog e dish shade. Sei shomoy biyogta hote pare. So decompose first step is decompose the instruction. Decompose the instruction into small subtasks. Decompose the instruction into small subtasks. R1, AI is loaded to R1, BI is loaded to R2. Then we can perform R3, R1 plus R2. Then R4, CI is loaded to R4, DI is loaded to R5, R6, R1, R4 minus R5, the subtraction operation is performed. Then finally, multiplication operation is performed, R7. R7 means the result of R3 and R6 are multiplied together. R3 and R6 are multiplied together. Pipeline is given below. AI first of loaded is R1, AI is loaded to R1, AI is loaded to R1, BI is loaded to R2, and then there is a adder because R1 R2 added together, there is a adder added to R3. At the same time, CI and DI can be performed, operation of CI. DI mean R4, DI is loaded to R5, DI is loaded to R5, R4, R5, subtractor, we need a subtractor, then result is transferred to R6, then R3, R6, we need a multiplier, result is transferred to R7. This is the segment 1. I mean, again, bolechi ekta register kaj shesh hoar por ekta segment start shesh hoye jay. Segment 2, a register kaj shesh ei dutor segment 2, segment 1, segment 2, segment 3. Now, the content of registers. What are the contents of registers? Content of register is clock pulse. First is clock pulse, segment 1, segment 2, and last one is segment 3. During segment 1 consists of R1, R2. No, there is a segment 1 consists of 4 registers. Segment 1 consists of R1, R2, R3, and R1, R2, R4, R5. R4 and R5. Segment 2 consists of R3, R6. Segment 3 consists of only R7. So during clock pulse 1, AI is loaded, A1 is loaded, B1 is loaded, C1 is loaded, D1 is loaded. Then segment 2 has no data. যখন ए टू बी टू লোড হবে সি টু ডি টু লোড হবে তখন এ ওয়ান বি ওয়ান এর মাল্টিপ্লাইটা এখানে এ টু বি টু এ ওয়ান বি ওয়ান কে নিচে নামিয়ে দেবে মিন আর থ্রিতে এ ওয়ান ইনটু বি ওয়ানটা হবে এ ওয়ান ইনটু না এ ওয়ান প্লাস বি ওয়ান হবে আর আর সিক্স এ সি ওয়ান মাইনাস ডি ওয়ান হবে বিকজ আর সিক্স কনসিস্ট অফ সাবস্ট্রাকশন অপারেশন আর সেভেন হ্যাজ নো ডেটা থার্ড ক্লক প্লাস এ থ্রি বি থ্রি সি থ্রি ডি থ্রি তো নাও দ্য রেজাল্ট অফ প্রিভিয়াস রেজাল্ট এ টু প্লাস বি টু and C2 minus D2 is performed, then the result is finally in the third clock pass data is moved to A1 plus B1 into C1 minus D1, finally the result is out. Now the during the fourth clock pass there is A4, B4, C4, D4, then the previous result is A3 plus B3, previous subtraction is C3 minus D3, final result is A2 plus B2 into C2 minus D2. So this is the second result. Fifth clock pass, there is no data because I equal to 1 to 4, so there is no data. C4, previous result is A4 plus B4, C4 minus D4,
and the previous multiplication is a 3 plus b3 into c3 minus d3. 6 clock pulse, there is no data because I equal to 1 to 4, there is no calculation is there, addition or substitution, only multiplication is remaining, that is a 4 plus b4 into c4 minus d4. So there is only 6 clock pulse is required to perform the example 2. So this is known as pipelining. So pipelining is one of the efficient ways so that we can execute instruction simultaneously to get the result in a first time. So this is pipelining. Recapping this topics. So what is pipelining? Just speed up, speed up. It is a technique of executing large tasks. It is a borrow টাক্স গুলোকে ছোট ছোট টাক্সে ভেঙে নেওয়া টেকনিক, যেখানে ইনস্ট্রাকশন গুলো দুভাবে রান করে, একটা পাইপলাইনিং ওয়ে, নন পাইপলাইনিং ওয়ে। পাইপলাইন ওয়ে ইজ এফিশিয়েন্ট, যেটা ইনস্ট্রাকশন গুলো ওভারল্যাপ হতে পারে, প্যারালালি হয়। নন পাইপলাইন ওভারল্যাপ হয় না, একটা শেষ হওয়ার পর পরটা হয়, এখানে ওভারল্যাপ হয়, টাইমে একটা চলছে তার সাথে আরেকটা শুরু হয়ে যেতে পারে, আরেকটা শুরু হয়ে যেতে পারে, এটা পাইপলাইনিং। পাইপলাইনিং এক্সিকিউশন সাইমাল্টেনিয়াসলি। নেক্সট এক্সাম্পল আমি দেখিয়েছি এআই ইন্টু বিআই প্লাস সিআই এক্সাম্পল, যেখানে আমি ছোটো ছোটো টাক্সে ভেঙে নিয়েছি, এআই ওয়ান বি ওয়ান এ ওয়ান লোডেড, এআই লোডেড বিআই লোডেড, দেন মাল্টিপ্লাই অ্যান্ড অ্যাডিশন পারফর্ম, দিস দ্য সেগমেন্ট ওয়ান সেগমেন্ট টু। সেগমেন্টগুলো খুব কেয়ারফুলি মনে রাখবে, একটা রেজিস্টার শেষ হবে, দেন একটা সেগমেন্ট কমপ্লিট, একটা লোডিং কমপ্লিট, একটা সেগমেন্ট কমপ্লিট, রেজাল্ট একটা লোডেড হবে, নেক্সট সেগমেন্টটা স্টার্ট হবে। কন্টেনার রেজিস্টার ফার্স্ট সেগমেন্টে দুটো আছে, এ ওয়ান আর সেগমেন্ট আর ওয়ান আর টু, সেকেন্ড সেগমেন্ট আর থ্রি আর ফোর, সেই অনুযায়ী সাজাবে, আর সেখানে আর ফাইভ আছে সেগমেন্ট থ্রিতে। এভাবে সেভেন অবধি আছে বলে পরপর এ ওয়ান বি টু এ ওয়ান বি ওয়ান ফার্স্টে, এগুলোতে কেউ নেই, এ টু বি টু আসলে এ ওয়ান বি ওয়ানকে নিচে নামিয়ে দেবে, এখানে চলে আসবে, তখন এখানে সি ওয়ান লোড হয়ে যাবে, এ থ্রি বি থ্রি যখন আসবে তখন এ টু বি টুকেও এখানে গুণফলটা এখানে পাঠাবে, তার ফলে রেজাল্টটা এখানে ফাইনালি আউট হয়ে যাবে, এখান থেকে রেজাল্টটা সিপিউ ক্যালকুলেট করে বের করে দেবে। তো দ্যাট ইজ এ ওয়ান ইন্টু বি ওয়ান প্লাস সি ওয়ান। তিন নম্বর ক্লক পালসে ফার্স্ট রেজাল্ট এলো, চার নম্বর ক্লক পালসে নেক্সট রেজাল্ট আসবে, পাঁচ নম্বরে নেক্সট, ছ সাত নম্বর পর আসার পর আর ডেটা নেই অ্যাভেলেবেল, তো আট নম্বরে এ সেভেন বি সেভেনের পর কেউ নেই, তো মাল্টিপ্লিকেশন আর সি সেভেন লোড হবে, একটা ক্যালকুলেশন বাকি রইলো, ন নম্বরে গিয়ে পুরো সাতটা ক্যালকুলেশন কমপ্লিট। নেক্সট এক্সাম্পল, প্যারালালি করার জন্য দুটো ব্র্যাকেট দিয়েছি, প্যারালালি যদি না করতে চাই একটার পর, আমরা যদি এটা প্যারালালি করার সুযোগ আছে এই কারণে ব্র্যাকেট আছে বলে এটা প্রায়োরিটি বোঝাচ্ছে, একসাথে তুমি করতে পারো মাল্টিপ্লাইটার রেজাল্টগুলো লোড করার পর। তো লোডগুলো আমি একসাথে করে নিয়েছি ফার্স্ট অফ অল, তারপর ব্র্যাকেট অ্যাডার সাবজেক্টটা প্যারালালি কাজ করে ফাইনাল রেজাল্টটা মাল্টিপ্লাই থ্রু দিয়ে কন্টিনিউ রেজিস্টার এখানে দেওয়া আছে, এবং এটা থ্রু দিয়ে কাজ করবে। একটা টাস্ক দিচ্ছি এই পেজের লাস্টেই, এটা বাড়িতে করবে সবাই, হোম টাস্ক, এই ভিডিওটা দেখার পর একটা হোম টাস্ক দিচ্ছি, এটা সবাই অ্যাসাইনমেন্ট হিসেবে জমা দেবে। কমপ্লিকেটেড টাস্ক দিচ্ছি, এআই ইন্টু বিআই ডিভাইডেড সিআই প্লাস ডিআই মাইনাস ডিআই প্লাস ইআই আই ইকুয়াল টু সাপোজ ওয়ান টু ফোর। কেয়ারফুলি করার চেষ্টা করবে, আগে মাল্টিপ্লাই হওয়ার পর তারপর রেজাল্টটা ডিভিশন হবে, তারপর সাবস্ট্রাকশন লেফট টু রাইটের মধ্যে দিয়ে যাবে, এখানে ব্র্যাকেট নেই, সো প্যারালালি করার চান্স নেই, এটা আগে দেখে নেবে বদমাস রুল, এটা আমি শিখিয়ে দিয়েছি। তো এটাকে তোমরা অ্যাসাইনমেন্ট হিসাবে আমাকে জমা দেবে, করার সময় খেয়াল করবে পুরো টাস্ক করতে হবে, ফার্স্টে স্মল টাস্কে ভেঙে নেবে, তারপর পাইপলাইনে, তারপর এটা এটা কমপ্লিট একটা পাইপলাইনে কোয়েশ্চেন অ্যান্সার। সো এটা আমি 10 মার্কস অ্যাসাইন করছি, এটা আমি এই ভিডিওটা হওয়ার পর সবাই হোপফুলি এটা আমাকে আমার গুগল ক্লাসরুমে এটা সাবমিট করবে রেজাল্টটা অ্যাজ এ অ্যাটাচমেন্ট পিকচার তুলে।